কাশি কমানোর 3টি ঘরোয়া টোটকা। কাশির থেকে রেহাই পেতে মুখে 1 টুকরো আদা কুচি দিতে পারেন। মধুও কাশি কমাতে সাহায্য করে, তাই যতবার চা খাবেন চিনির পরিবর্তে মধু দিয়ে খেতে পারেন। দিনে অন্তত 3 বার গরম জলের ভাপ নিন। নাকমুখ দিয়ে গরম বাষ্প ঢুকে ভিতর থেকে আরাম দিতে পারে। গলার খুশখুশানি তো কমবেই, সঙ্গে কমবে কাশিও।